নতুন করে 160 বর্গফুটের একটি ঘর তৈরি করা হয়েছে মুরগি পালনের উদ্দেশ্যে। ঘরের সামনে প্রায় 700 বর্গফুট খোলা জায়গা রাখা হয়েছে, যেখানে মুরগিরা মুক্তভাবে চলাফেরা করতে পারবে, যা তাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। আপনাদের কাছে জানতে চাই, এই অবকাঠামো দেখে আপনারা আমাদেরকে পরামর্শ দেবেন এই ঘরে কী ধরনের মুরগি পালন উপযোগী হবে আর কতটি মুরগি তোলা যেতে পারে। প্রিয় দর্শক, এই প্রশ্নগুলোর উত্তর জানতে চাই আপনার অভিজ্ঞ মতামত। আপনি যদি পোলট্রি চাষ, দেশি মুরগি পালন, কক বা টাইগার বা ব্রয়লার মুরগি পালনে অভিজ্ঞ হয়ে থাকেন, তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনার মতামত আমাদের পরিকল্পনাকে সফল করতে সাহায্য করবে।